হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদের সাথে আলাপ করব টিভিএস কোম্পানির অতি পরিচিত একটা মডেল টিভিএস স্ট্রাইকার 125। তো এই গাড়িতে একটা কমন প্রবলেম অনেকে পেয়ে থাকেন, সেটি হচ্ছে চেন স্প্রকেটের চেনটা খুব দ্রুত ঘন ঘন লুজ হয়, যার ফলে গাড়িটি চালিয়ে মজা পাওয়া যায় না। তো একটা বাজে নয়েজ করে, খ্যার খ্যার করে একটা আওয়াজ হয়। আর দেখতে পাচ্ছেন এই যে স্প্রকেটের দিকে, আর এই টিভিএস স্টিকার 125-এর চেন কভার না থাকার ফলে চেনটা ঘন ঘন লুজ হয়। টান দিবেন তখন খড়খড় করে একটা আওয়াজ হয়, তো একটা বিশ্রী আওয়াজ। তো গাড়িটি চালিয়ে মোট কথা মজা পাওয়া যায় না, কিছুদিন পর পর চেন টাইট করতে হয়। তো এটির একটি স্থায়ী সমাধান আছে, সেটির বিষয় নিয়ে আলাপ করব। দেখেন, আমি একটি চেন কিট লাগিয়েছি স্ট্রাইকারে, অন্য একটি মডেলের চেন স্প্রকেট দেখতে পাচ্ছেন। এই চেনটার বৈশিষ্ট্য হচ্ছে চেনটা হচ্ছে অয়েল ফিল যুক্ত চেন স্প্রকেটের স্থায়িত্বটা একটু বেশি পাবেন। একবার অ্যাডজাস্ট করলে খুব দ্রুত লুজ হবে না। দেখতে পাচ্ছেন রোলন কোম্পানির চেন স্প্রকেট। তো এটি আমি লাগিয়েছি রোলন কোম্পানির টিভিএস অ্যাপাচি RTR গাড়ির। এটা অয়েল সিল যুক্ত চেন স্প্রকেট দেখতে পাচ্ছেন, অ্যাপাচি নিউ RTR। এই দেখেন অয়েল সিল, যার ফলে চেনটা দ্রুত লুজ হবে না। আর চেন স্প্রকেট পাল্টানোর সময় অবশ্যই স্টাইকার গাড়ির স্প্রকেট বিয়ারিংটাও চেঞ্জ করে দেবেন, যার ফলে হচ্ছে স্প্রকেটটা ডাল খাবে না। চেনটা দেখতে পাচ্ছেন কী অবস্থা। তো আমি লাগিয়েছি রোলনের চেন স্প্রকেট। তো সেই ক্ষেত্রে আপনার এই চেন সেটটা লাগাতে গেলে আপনার চেনটা 10 লিঙ্ক পর্যন্ত ছোটো করতে হবে, কারণ RTRটা একটু লং থাকে আর কি। আর চেনটা অ্যাডজাস্ট করার সময় অবশ্যই খেয়াল রাখবেন চাকার অ্যালাইনমেন্টটা। তো চেনটা অ্যাডজাস্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন স্প্রকেটের ওইখানে কিছু মার্ক আছে। এই মার্কগুলা 1 ইঞ্চি ফ্রি খুলে রাখবেন চেনের। আর এই মার্কগুলা দেখতে পাচ্ছেন চাকার 2 সাইডে চেন চাবিতে মার্ক করা থাকে। এই মার্কটা যেন 2 সাইডেই সেম থাকে। তো এই পাশে দেখতে পাচ্ছেন 7টা আছে, ওই পাশেও 7টা দাগ দেখবেন। তো যার ফলে চাকাটা সোজা থাকবে, চেন স্প্রকেটের স্থায়িত্ব বাড়ায় দেবে আর কি। তো দেখতে পাচ্ছেন, আর চেনে মূলত এই চেন স্প্রকেট লাগানোর ফলে কোনো বাজে নয়েজ আসবে না চেন থেকে, আর গাড়িটা চালিয়ে খুবই স্মুথ হবে। আর RTR-এর সামনের স্প্রকেটটার সাথে যেটা আসে আর কি, RTR-এর যে স্প্রকেট সামনেরটা আপনার সেট করলে একটু ফলস মারবে। আপনি স্প্রকেটের সামনে স্ট্রাইকারে আলাদা পাওয়া যায়। আজ এই পর্যন্তই। থ্যাঙ্কস ফর ওয়াচিং।